এটা গেলে 16 কাদের হবে এটা? হ্যাঁ মানে এটা কিন্তু টাচ ভালো হবে সব কিছু। এটা সে গ্লাস ফলটা না পুরা সাইডে ফলটা। হ্যাঁ এটা সে পুরা সাইডে ফলটা মানে টাচ পাল্টাতে যে খরচ যাবো মানে এলসিডি টাচ চেয়ে কম যাবো। এটা শুধু এরা এই কারণে তো এরা ডাইরেক্ট পাল্টালে দেশ এগুলো বাংলাদেশে আমাদের বাংলাদেশে করে। কত কত হবে এটা? মডেল কত? এখানে হুয়াওয়ে সেগুরান হুয়াওয়ে Y60 Y60 200 টাকা লাগবে। 200 টাকা। ওটা তো আমাদের দেশে এটা গ্লাস পাল্টাই দেয়, তাও এটা নিব গ্লাস পাল্টাইলে 1500 টাকা নিব। 1500 টাকা নিলে দেশে কত পড়ছে? সেটা ভাঙা 200 টাকা তো 10 টাকা নতুনই কিনে যায়। আপনি নতুন মোবাইল তো সব মোবাইল তো নতুন কিনে, যদি এটা বুঝতেন তাহলে এই যে লোকটা যে মোবাইলটা এমআই লক খোলাইছে, এফআরবি লক খোলাইছে, এখন আবার ব্যাটারি চেঞ্জ করতে আছে, 200 টাকা খরচ করতে আছে এটা ফিসে। তার মানে বুঝি না 200 টাকা যদি এটা ফিসে খরচ করে, এটা মোবাইলের দাম আছে না 200 টাকা। যে লক খুলছে ওই লকে আচ্ছা পরে বার করে রাখুন, পরে নিয়ে যান গেলে আবার পরে এলে বিকাল দিকে যাইব। হ্যাঁ হ্যাঁ যান। সপ্তাহে একটা আছে তো 5 দিনে একবারে